প্রায় ২৪ ঘন্টা ধরে কারাকাসের চাকাও এলাকার ডন পেপে ভবনের ধ্বংসস্তূপে ছিলেন এই নারী। অবশেষে উদ্ধার কর্মীদের নিরন্তর প্রচেষ্টায় জীবিত উদ্ধার করা হয় তাকে। দ্রুতই পাঠানো হয় হাসপাতালে। বসে নেই উদ্ধার কর্মীরা, কারণ বিধ্বস্ত ভবনের নিচে এখনো চাপা পড়ে আছেন অনেকে। বুধবার মধ্যরাতে জোড়া ভূমিকম্পের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ভেনেজুয়েলার বন্দরনগরী লা গুয়াইরা, রাজধানী কারাকাস এবং এর আশেপাশে এলাকাগুলো। এতে হতাহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এদিকে ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভূমিকম্পে শুধুমাত্র লা গুয়াইরা রাজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন ৭০,০০০-এর বেশি পরিবার। ধসে পড়েছে ১০০-এরও বেশি বাড়িঘর, গৃহহারা হয়েছেন শত শত মানুষ। স্বজনদের হন্যে হয়ে খুঁজছেন জীবিতরা। Montaron una tanqueta y vengas a echarle bola al pueblo, a ayudar al pueblo. Eso es lo que se quiere. Busquen los tractores, sáquenla donde sea, pala mecánica, a todos los constructores. Eso es lo que se quiere. ধ্বংসস্তূপে আটকে পড়াদের বাঁচাতে রেড ক্রস ও জাতিসংঘের বিশেষ দল এরই মধ্যে উদ্ধার অভিযান সমন্বয়ের জন্য এগিয়ে এসেছে। যোগ দিয়েছেন স্থানীয়রাও। সবার লক্ষ্য কোনো না কোনোভাবেই আটকে পড়াদের জীবিত উদ্ধার করতে হবে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। Hemos solicitado ayuda internacional. Ya está por aterrizar los primeros rescatistas que llegan de República Dominicana y en las próximas horas llegará del resto de los países y de la comunidad internacional. এদিকে ভেনেজুয়েলার ভয়াবহ ভূমিকম্পের পর হাজার হাজার শিশু ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করেছে ইউনিসেফ। পাশাপাশি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় বাস করা প্রায় ৩৯ লাখ শিশু ও তাদের পরিবারের জরুরি সহায়তা প্রয়োজন বলে এক বিবৃতিতে জানিয়েছে আন্তর্জাতিক এই সংস্থাটি। এরই মধ্যে ভূমিকম্প মোকাবেলায় কারাকাসকে দ্রুত সহায়তা করার জন্য ভেনেজুয়েলার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলোকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সেন্টার ফর ইকোনমিক অ্যান্ড পলিসি রিসার্চ। পেনিকা সুলতানা, এখন বিশ্ব।